আয় দোস্ত, তোর জন্য তরমুজ নিয়ে আছি, দুজনে মিলে ভাগ করে খাই। কি রে, কি সুন্দর কালো তরমুজ, মনে হয় খাইতে অনেক মজা লাগবে। আরে এই পচা তরমুজটা কই থেকে নিয়ে আসছো? আরে না, এটা তো ভালো তরমুজ, দেখ কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। আরে দূর চল, আমার কাছে এর থেকে ভালো তরমুজ আছে। আমি এই গাছ থেকে তরমুজ পারবো, তুই ভালো করে কার্টুনটা বরাবর ধরবি। আচ্ছা ঠিক আছে, আমি ধরছি, তুই পার। আরে এটা কি হইলো? আরে এটা কি হইলো, মাটিতে পড়ে সব নষ্ট হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, কষ্ট করে আর কাটতে হবে না, এভাবে খা, ভালো মজা তো, অনেক মজা। আচ্ছা চল বাড়িতে যাই, বাড়িতে যাই অনেক মজা করে খাই। চল।